হ্যালো ভিউয়ার, সকলেই কেমন আছেন? আজকের টপিকের মাধ্যমে আমরা জানবো যে কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। যদি আপনার ভিডিওটা পারফেক্ট না হয়, দর্শক কিন্তু আপনার ভিডিওটা ম্যাক্সিমাম টাইম ওয়াচ করবে না। দেখুন, আমি সচরাচর আপনাকে বলি, বেশিরভাগ টাইমে কিন্তু আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু কোয়ালিটিফুল করা লাগবে। যদি আপনার ভয়েসে কোনো ধরনের নয়েজ বা অন্য ধরনের এক্সট্রা কোনো আওয়াজ চলে আসে, হ্যাঁ? তাহলে কিন্তু দেখতে বেশি একটা ভালো লাগে না ভিডিওটা শুনতে ভালো লাগে না। তো তার জন্যে যারা অনেকেই রয়েছে দিনের বেলা ভিডিওটা শ্যুট করে, রাত্রেবেলা হয়তো একটু নয়েজ কম থাকে, কিন্তু দিনের বেলা যারা শ্যুট করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে নয়েজ রিডাকশন যে ব্যাপারটা, হ্যাঁ? কিভাবে নয়েজ রিমুভ করবেন সেই ব্যাপারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমি দেখাবো যে আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট অডিওটা নিবেন, নিয়ে ওখানে ওই অ্যাপসের ভিতরে রাখবেন। সেটা অটোমেটিক্যালি ভাবে সেটা রিমুভ হয়ে নয়েজ রিমুভ হয়ে আপনার সামনে চলে আসবে। তো সেটাকে আপনি জাস্ট এক্সপোর্ট করে নিবেন, জাস্ট এতটুকুই। তো আপনাকে অবশ্যই আমি বলে রাখছি, এই আজকের এই যে টিউটোরিয়ালটা এটা দেখানোর আগে আমি সবাইকে বলবো, যারা এখনো ভিডিওটি লাইক করেন নাই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং কমেন্টে মতামত জানিয়ে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই যে সেই কাজটা আপনাকে কীভাবে করতে হবে, কীভাবে সেটা কোন অ্যাপসের দ্বারা করতে হবে, সেটা কোথায় পাবেন। হ্যাঁ, আমি A to Z আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা এখন চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু অডিও নয়েজই রিমুভ করবো না, আজকের ভিডিওতে আমরা ভিডিও নয়েজ রিমুভ সহকারে দেখাবো। তো আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, গিয়ে সার্চ বারে সার্চ করবেন, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ। এই যে দেখুন, আমি যেহেতু সার্চ করে রেখেছি তার জন্য আমাকে এখানে দেখাচ্ছে। তো আমি এটাকে এখন ক্লিক করে এখান থেকে নিয়ে নেব। তো আমি টাচ করে দিলাম, দেওয়ার পর এই যে উপরে যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, যে অ্যাপ্লিকেশনটা, হ্যাঁ, তো এই অ্যাপসটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, অন্য কোনো অ্যাপস নেবেন না, কারণ এই অ্যাপসে ছাড়া অন্য কোনো অ্যাপসে ভালো করে রিমুভ হয় না ব্যাকগ্রাউন্ড নয়েজ। তো তার জন্য আমরা এই অ্যাপসটিতে অবশ্যই ক্লিক করে আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখন এই যে ক্লিক করে দিলাম, দেখেন এখানে আপডেট দেখাচ্ছে, যেহেতু আমার এটা ইনস্টল করা। তো ইনস্টল করার পরে এখান থেকে আবার চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে, এবং এই যে, হ্যাঁ, যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাতে আমরা এখন ক্লিক করে দেব। তো অ্যাপসের ভিতরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আমরা যে আমাদের যে ভিডিওটা নেব সেটার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে আপনারা ভিডিও অডিও দুটোই যেটা চান সেটাই নিতে পারবেন। তো আমি এখন ভিডিও নেব, একটা ভিডিও সিলেক্ট করে দেব। তো আমি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এটাকে কোনো অ্যাড দেখালে ক্রস করে দিবেন। দেখুন এখানে এক্সপোর্ট হচ্ছে সেই ভিডিওটা। তো এক্সপোর্ট হওয়ার পরে এখানে দেখুন ওকে করে দিবেন। তো দেখুন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে যে আমাদের ভিডিওটা অটোমেটিকলি কালেক্ট করে নেওয়া হয়েছে। তো এখন আমরা যে এই যে ভিডিওটা রয়েছে, ভিডিওর অরিজিনাল যে সাউন্ডটা সেটা আমরা দেখে নেব। হ্যালো ভিউয়ার, সকলেই কেমন আছেন? আজকের টপিকের মাধ্যমে আমরা জানবো যে কীভাবে নয়েজ রিমুভ করতে হয়। যদি আপনার ভিডিওটা পারফেক্ট না হয়, দর্শক কিন্তু আপনার ভিডিওটা ম্যাক্সিমাম টাইম ওয়াচ করবে না। দেখুন, আমি সচরাচর আপনাকে বলি, বেশিরভাগ টাইমে কিন্তু আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু, তো যাই হোক, এখন আমরা যে নয়েজ যে রিমুভ হয়েছে সেটা আমরা প্লে করে শুনে নেব একবার। হ্যালো ভিউয়ার, সকলেই কেমন আছেন? আজকের টপিকের মাধ্যমে আমরা জানবো যে কীভাবে নয়েজ রিমুভ করতে হয়। যদি আপনার ভিডিওটা পারফেক্ট না হয়, দর্শক কিন্তু আপনার ভিডিওটা ম্যাক্সিমাম টাইম ওয়াচ করবে না। দেখুন, আমি সচরাচর আপনাকে বলি, বেশিরভাগ টাইমে কিন্তু আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু কোয়ালিটিফুল করা লাগবে। তো দেখুন, এটা কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটাকে সেভ করে নেব। তো সেভের জন্য এই যে এখানে সেভ অ্যাজ লেখা আছে, এই অপশনটিতে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পরে এই যে এই অপশনগুলো রয়েছে, এগুলোর মধ্যে আপনি যদি MP3 মানে অডিও সেভ করতে চান তাহলে এই অপশনটা ক্লিক করবেন, হ্যাঁ, MP3। আর যদি ভিডিও সেভ করেন তাহলে আপনারা অবশ্যই উপরে এই অপশনটাতে টাচ করে দিবেন। তো এখানে দেখুন আপনার ভিডিওটি যে সেভ দেখাচ্ছে। তো আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হলো না। আপনারা অবশ্যই নয়েজ রিডাকশন এই অ্যাপসটির মাধ্যমে খুব ইজিলিভাবে আপনি আপনার ভিডিওটাকে নয়েজ রিমুভ করতে পারেন। তো ভিডিওটি থেকে যদি বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা নয়েজ রিমুভ করে একটি প্রফেশনাল কোয়ালিটিফুল ভয়েস আপনারা ভিডিওতে অ্যাড করতে পারবেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।